ইয়াল্লাহ লাগলোই বন। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করতেছি আমি নলবাড়ি রুমে থেকে। আর আমি আজকে রেল দিয়ে যাবো গুয়াহাটি। তো এটা হলো রেল স্টেশনে যাওয়ার রাস্তা। আর আমি কিন্তু এখানে রেল স্টেশন পাইছি, আর এটা হলো নলবাড়ি রেল স্টেশন। আর সেমনি কিন্তু দেখতেছেন কত বুটটা একটা পতাকাটা নিচে দিছে। তো বরিয়া করে আমি ভিতরে ঢুকে গেতেছি টিকিট কাউন্টারে টিকিট কাটবার নিকে। আর দেরি না করে বরিয়া করে আমি সিধা দাদি ঠান দিয়ে কাইটা দিলাম একটা টিকিট। তো টিকিট কাইটে নিয়ে আমি এখন প্ল্যাটফর্মে এখানে বই রয়েছি, কারণ ট্রেন আহে পানাইকে। তো কিছু একটু পরে কিন্তু ট্রেন এখানে পাইলো। আর আমি দেরি না করে বরিয়া করে গেতাছি ট্রেনের বুকাল, কারণ হারারি করে উঠান রাখবো। তো হারারি করে না উঠলে কিন্তু আবার সিট পান যাবো না। তো আমি দেরি না করে তাড়াতাড়ি করে রেলের মধ্যে উঠা পড়লাম। তো গুয়াহাটি পাওয়ার আগ দেখতে সাংসারে সিধা দুইটা ট্রেনে আর একসাথে গেল। আমি তো অবশ্যই লাগবোই। পরে আবার ভাবলাম আঙনা কাল আলু খাওয়া মাথা দিয়ে কিনা রেল রাস্তা বানানিকে। তারপরে নিশ্চিন্তে হাইনা বরিয়া করে বইয়া পড়লাম। আর সিধা এটা হলো গুয়াহাটি সরাইঘাট ব্রিজ। আর কিছু একটু টাইম খাড়িয়ে থাকার পরে কিন্তু আমি হাইনা পাইলাম বরিয়া করে গুয়াহাটি। বাইরে আজকের ব্লগটা কিন্তু শেষ।